নিরামিষ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের 5 মিনিটে ভেলপুরি তৈরি করে দেখাবো। হালকা টিফিনের জন্য এই ভেলপুরি চটজলদি বানিয়ে খেতে পারবেন। তাহলে রেসিপিটি শুরু করার আগে উপকরণগুলো একবার দেখে নেওয়া যাক। ভেলপুরির প্রধান উপকরণ মুড়ি। এই মুড়ি আমি কড়াতে হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, এটা না করলেও হবে। আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, শসা কুচিয়ে নিয়েছি, ভেজানো ছোলা নিয়েছি, এখানে একটু চিনির সিরাপ নিয়েছি, তেঁতুলের কাঠ আছে, এখানে একটা ভাজা মশলা আছে, এতে জিরে ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ানো আছে, এটা আছে আচার তেল। এখানে আমি চিনে বাদাম ভেজে নিয়েছি, তেলে ভেজে নিয়েছি, টমেটো কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, যারা পেঁয়াজ খান পেঁয়াজ দেবেন। এখানে চানাচুর নিয়েছি। ভেলপুরি তৈরির প্রথমে আমি একটা মশলা বানাবো। প্রথমে আমি দেব শসা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি দেব, ভেজানো ছোলা ও আলু সেদ্ধটা দিয়ে দেব। এবারে অল্প একটু আচার তেল দিচ্ছি। আমি উপকরণে দেখানো হয়নি, আমি অল্প একটু সাদা নুন দিচ্ছি এতে। তেঁতুলের কাঠের সাথে অল্প একটু কাগজি মেশানো আছে, তেঁতুল ও কাগজির এই মিশ্রণটি দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ একটু চিনির সিরাপ দিচ্ছি। আপনাদের চিন্তার কোনো কারণ নেই, হয়তো ভাববেন মিষ্টি হয়ে যাবে কিনা, সেটা হবে না। এটা স্বাদটা ব্যালেন্স থাকবে আর একটা খুব সুন্দর টেস্ট আসবে। একটু অল্প পরিমাণে চিনির সিরাপ দিচ্ছি। খুব অল্প পরিমাণে সেই ভাজা মশলাটা একটু দিচ্ছি, পরে আমি আবার দেবো। এবারে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমার এই সাদামাটা রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি একান্ত অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। ভেলপুরি তৈরি করব। এবারে আমি এখানে একটি টিফিন কৌটো নিয়েছি। মেখে রাখা মশলাটা আমি থেকে হাফ দিচ্ছি, মশলাটা আর হাফ থাকবে। দেখুন হাফ মশলা এতে দিলাম আর হাফ আমার থালাতে আছে। এবারে মুড়িগুলো এতে দেব। মুড়িগুলো আমি সব দিয়ে দিয়েছি, এবারে সেই বাকি হাফ মশলাটা আবার দিয়ে দিলাম। এগুলো একটু হালকা হাতে মিশিয়ে নিলাম। এবারে ওপর থেকে চানাচুর দিলাম। যারা ঝুরি পছন্দ করেন ঝুরি দিতে পারেন, আমি চানাচুর দিচ্ছি। চানাচুর ছাড়া ভেলপুরি অসম্ভব, চানাচুর দিতেই হবে। এবার আমি ভেজে রাখা চিনেবাদামগুলো দিয়ে দিচ্ছি আর আরেকটু ভাজা মশলা দেব। পরিমাণ মতো আপনারা দেবেন ভাজা মশলাটা। জিরে ধনে শুকনো লঙ্কা একসাথে গুঁড়োনো আছে, শুকনো কড়াই নেড়ে গুঁড়িয়ে নিয়েছি। এবারে এইভাবে একটু স্প্রেড করে দিলাম সব কিছু এগুলো, চানাচুর আলু বাকি মশলাগুলো দিয়ে। টিফিন কৌটোর ঢাকাটা দেখুন এইভাবে এঁটে দিলাম। এবারে এইভাবে নাড়িয়ে নেব, ঝাঁকিয়ে নেব, তাতে খুব সুন্দর মিক্সড হয়ে যাবে। 5 মিনিট এইভাবে টিফিন কৌটোটি জোরে জোরে নাড়িয়ে ঝাঁকি ঝাঁকি নাড়ালাম। এবারে আমি টিফিন কৌটোটা খুলব। দেখুন কি সুন্দর মিক্সড হয়ে গেছে। তৈরি হয়ে গেল ঝাল ঝাল ভেলপুরি। আপনারাও এখন বাইরের খাবার না খেয়ে বাড়িতে এইভাবে ভেলপুরি বানিয়ে পরিবারের সকলে মিলে বসে খান, ভীষণ মজা লাগবে। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। তাহলে আবার দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপির সাথে। আজ আসি, সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।